একটা সাউন্ড ফাইল বের করি। প্রথমে একটা সাউন্ড সাউন্ডটা চলে এসেছে। মাসুম, আমি তোমাকে খুব মিস করছি মাসুম। কন্ট্রোল প্লাস ওকে মাউসের কন্ট্রোল প্লাস মাউসের ওকে বাটন ক্লিক। কন্ট্রোল প্লাস মাউসের ওকে বাটন। মাসুম, আমি তোমাকে খুব মিস করছি মাসুম। সাউন্ডের নয়েজ দূর করার জন্য আমরা রয়েছি ওয়াল প্যানেলে ক্লিক, অডিও ইফেক্টে নয়েজ রিমুভার। এই যে এটাই করে দিতে হবে। তোমাকে খুব মিস করছি মাসুম। মাসুম, আমি তোমাকে খুব মিস করছি মাসুম। মাসুম, আমি তোমাকে খুব মিস করছি মাসুম। মাসুম, আমি তোমাকে খুব মিস করছি মাসুম। টাইটেলে চলে আসি, ইফেক্ট টাইটেল ডবল ক্লিক, কন্ট্রোল অল্টার বি এবং মাসুম আমি তোমাকে মিস করছি।
এক্সপোজিশন, ওয়াই পজিশন। এক্সপোজিশন হচ্ছে এদিকে এদিকে, ওয়াই পজিশন হচ্ছে উপরে নিচে। আর ফন্ট ছোট বড়, এই যে ফন্ট কালার এইটা। এখান থেকে যে কোনো ডিজাইন সিলেক্ট করা যায়, সমস্যা নেই, থাক। এই টাইটেলটারে আমি উপরে রাখলাম। এটা এখান থেকে শুরু হবে। অপাসিটি এইখান থেকে শুরু। এটা আমি এটারে ক্লিক করলাম, করে এখানে ক্লিক, মাস্ক পাথ, এখানে একটা ক্লিক, এখানে আর এখানে একটা ক্লিক, আর এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক। হ্যাঁ, আসলে মাস্ক শুরু হচ্ছে, মাস্ক হয়ে গেছে। মাসুম বলে ফেলেছে। মাসুম বলা শেষ। আমি তোমার মাসুম, এই পয়েন্টটা সরায় আনতে হবে, কারণ মাসুম এই পর্যন্ত বলেছে, যার কারণে এখানে পয়েন্টটা এখানে সরায় আনতে হবে। মাসুম, মাসুম, আমি তোমাকে খুব মিস আমি তোমাকে মাসুম, আমি তোমাকে খুব মিস করছি।
দ্বিতীয়টারে এখানে ক্লিক করতে হবে, মাস্ক পাতে ক্লিক করতে হবে যাতে পয়েন্ট ওঠে, এই কি ফ্রেমগুলো ওঠে। কি ফ্রেম না উঠলে কাজ করবে না। এখন আমরা প্লে করব। মাসুম, আমি তোমাকে খুব মিস করছি মাসুম। জাস্ট এটা হয়ে গেল। এখন ফাইল এক্সপোর্ট মিডিয়া, এটা থাকবে আউটপুট 1920,080 29। ঠিক আছে, ডেস্কটপে দিচ্ছি।
মাসুম, আমি তোমাকে খুব মিস করছি মাসুম।